সময়ের স্রোতে ভেসে গিয়ে কত কিছু বদলে গেছে, বদলেছি আমিও। পথের ক্লান্তি, অগণিত অপেক্ষার ব্যর্থতা আর বিশ্বাস ভাঙনে বহুবার একা হয়ে গেছি। বন্ধুত্বের মুখোশ খুলে যাদের দেখেছি তারা আর আমার আপন ছিল না। হারিয়েছি অনেক কিছু, বিশ্বাস, সম্পর্ক, আস্থা, তবে আমি নিজেকে হারাইনি। জানালা খোলা রাখো, দেখো আকাশের কোণে মেঘেরা কেমন উদাস হয়ে বসে আছে। বলো তো, শেষে কবে আকাশের সাথে এমন গভীর আলাপ হয়েছিল? আমার দিকে চেয়ে থেকো না, শুধু বলো, তুমি কি এখনও নিজের হাসিতে লুকিয়ে রাখো বৃষ্টি নামার শুরুর গল্প? আজ আর অভিমান জমিয়ে রেখো না, খুলে বলো, শেষে কবে নিজের জন্য এক কাপ চা বানিয়েছিলে? শেষে কবে বইয়ের পাতা উল্টে হারিয়ে গিয়েছিলে অন্য কোনো দুনিয়ায়? তোমার নিঃশ্বাসে কি এখনও ক্লান্তি জমে থাকে? রাতে কি এখনও চাঁদ তোমার ঘুমের পাহারাদার হয়? মানুষকে কাছে টেনে রাখতে হয় যত্নে। সময় ফুরিয়ে গেলে আর কোনো শব্দ পৌঁছায় না কানে। এসো, মাথাটা রেখে দাও আমার পাশে, বুঝবে আমার পাশে থাকা মানে নিরাপত্তার গ্রহীণ গাছ। এবার তুমি চোখ বন্ধ করো, শুনে দেখো বুকের ভেতর ঝড় থমে গেছে কি না। আর ঘুম আসার আগে শুধু বলো, তোমার চুপ করে থাকার আসল মানে কি? তোমার শহরে আমি আসব কোনো এক বর্ষায় শেষ বিকেলে, মেঘের ফাঁকে রোদ ঝলমলে বাতাসের ডাকে। তোমার হাতটা ধরে হাঁটব নদীর ধারের পথে। আকাশে জ্বলবে সন্ধ্যার তারা, চাঁদ উঠবে নিঃশব্দ রাতে। তোমার চোখের তারায় ডুবে যাবে সব ক্লান্তি, তোমার স্পর্শে মিলবে হৃদয়ের সব শান্তি। তুমি জানো না কত স্বপ্ন সাজায় তোমায় নিয়ে। তোমার শহর হবে ভালোবাসার আরেকটি নের। সম্পর্ক যখন হৃদয়ের কথা শোনে তখন তা হয়ে যায় স্বর্গের উপমা। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন দুজন থাকে প্রতিজ্ঞাবদ্ধ সমানভাবে। মিথ্যে আর ফাঁকি যেখানে থাকে না, যেখানে ভালোবাসা হয় অমর। বিশ্বাসের স্রোতে ভেসে চলা হৃদয় পায় এক নির্বল শান্তির ঘর। বেশিরভাগ পুরুষ এমনই একজন নারী খোঁজে যে দুর্বল, নির্ভরশীল এবং যাকে তারা পুতুলের মতো সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। কিন্তু শক্তিশালী মনের নারীকে ভালোবাসা সাধারণ পুরুষের জন্য খুব সহজ নয়, কারণ শক্তিশালী নারী কখনো অন্যের রাজ্যে রাজকন্যা হতে চায় না। সে নিজের রাজ্য নিজেই গড়ে তোলে, নিজের শক্তিতে দাঁড়িয়ে থাকে। তার জীবনের যুদ্ধে তাকে একা লড়তে হয়। সে জানে তার জন্য কোনো পুরুষ প্রয়োজন নেই। তার সিংহাসনে বসানোর জন্য একজন রাজা নয়, একজন সহযোদ্ধা ও বন্ধুর প্রয়োজন, যে তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করবে। কারণ সে জানে তার জীবনকে শুধু সে নিজেই বদলাতে পারে। তবে সাধারণ পুরুষরা এই নারীর শক্তিকে ইগো বলে ভুল করে। তার অ্যাটিটিউডকে তারা বোঝে না এবং তাতে ভয় পায়, কারণ এই ধরনের নারীকে ভালোবাসার সাহস খুব কম পুরুষেরই থাকে। ভালোবাসা মানে শুধু অধিকার নয়, ভালোবাসা মানে একে অন্যের আশ্রয়। আপনার হাসিতে যদি হৃদয়ে বাজে সুর, তবে কেন বলেন না তুমি আছো প্রিয়ের রূপে? আমার অভিমানে কেন চুপ থাকেন? তবে কি আমার বেদনা আপনাকে ছোঁয় না? আপনার নীরবতায় আমার বিদ্ধ করে, মনে হয় আপনি বুঝি আমার আর ভালোবাসেন না। ভালোবাসা মানে একসাথে পথ চলা, স্বপ্ন দিয়ে গড়া এক মায়ার আড়াল। আপনার কাছে আমি চাই শুধু এই কথা, তুমি আছো আমার জীবনসঙ্গী হয়ে সর্বদা। চোখে চোখ রেখে যদি বলতে পারেন, তবে জানবো আপনি আমার গভীরভাবে চান। আমার হৃদয় একাকী আপনার ছোঁয়া পেলে তবেই বুঝবো ভালোবাসা পূর্ণতা মেলে। আপনি আমায় রোজ ভেঙে দেন, আমি রোজ একটু একটু গড়ে উঠব। গড়ে ওঠা হলে আবার ভেঙে দেন, তবু আমায় একা করে দিবেন না। আমি চাইলে ভালো কাউকে খুঁজতে পারি, কিন্তু আমি আপনার বিকল্প কিছু চাই না। আমি শুধু আপনাকে চাই, আপনি ছাড়া আমি পৃথিবীও চাই না। তোমার চোখের কোণে কি জমে আছে কথা, যা বলা হয়নি, যা শোনা হয়নি কখনো। আলোর ছোঁয়ায় লুকিয়ে থাকে সময়ের দাগ। আমরা বসে আছি নিস্তব্ধতার দোষভাসী। তোমার হাসির আড়ালে যে কষ্ট লুকানো, আমার নত মাথায় জমে ওঠা ব্যথার সুর। একই আকাশের নিচে ভিন্ন দুটি পথ, তবু কোথাও যেন বাঁধা আমাদের মনের মুখ। তোমার কাছে পৌঁছাতে চেয়ে থেমে যাই বারবার।
দূরত্ব বাড়ে, সময় হারায় পথের ভ্রমে। আমাদের মাঝে নীরবতার যে দেওয়াল, তা ভাঙবে কি কোনো অজানা ভালোবাসার ঝড়ে? চলো, আজ আর কথা নয়, শুধু নীরবে থাকি। অন্ধকার গলিতে জোনাকি হয়ে জ্বলি। ভালোবাসার ভাষা হয়তো ছিল নির্বাক, তবু একসাথে কাটুক এই বিষণ্ণ বসন্ত। একই সন্ধ্যা, একই শহর, তবুও যেন ভিন্ন দুটি জগৎ। তোমার চোখের কোণে জমে থাকা প্রশ্নগুলো আমার মাথা নত করে দেয়। কি উত্তর দেব? কাকে দেব? তুমি তাকিয়ে আছো দূরে, আমি হারিয়ে গেছি নিজের ভিতরে। এটা নীরবতা, এই নষ্ট সময়ের গলি আমাদের মাঝে দেওয়াল তুলে দেয়। কথা হয়তো বলি না, তবু প্রতিটি নিঃশ্বাসে তোমার স্পর্শ খুঁজে ফেরি। আমাদের সম্পর্কটা যেন আলো ছোঁয়ার খেলা, মায়াবী। আমি থেমে যাই তোমার পাশে, তুমি হেঁটে যাও অনুভূতির পথে, কিন্তু তবুও এই মুহূর্তগুলো মুছে যায় না, মনে গেঁথে থাকে। আমি লিখতে চেয়েছিলাম নীল আকাশের সোনালি বৃষ্টি, মেঘের সাথে খেলা করে চলে যে অনুভূতি। আমি লিখতে চেয়েছিলাম পথের ধারে হেঁটে যাওয়া যে দুঃসাহস, সামনে এক অনিশ্চিত ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমি লিখতে চেয়েছিলাম চাঁদের সাথে ঘুমহীন গল্প, যে গভীর রাতেও মনকে ঠান্ডা করে। আমি লিখতে চেয়েছিলাম পুরনো কাঠের বাড়ির নিঃসঙ্গ সিন্দুক, যেখানে লুকিয়ে ছিল স্মৃতির দগদগে চিহ্ন। আমি লিখতে চেয়েছিলাম সোনালি ধানের মাতাল তরঙ্গ, যা হৃদয়ে চুম্বন তুলে চুপি চুপি। আমি লিখতে চেয়েছিলাম বালুচরে আঁকা ওই পদচিহ্ন, যা স্মৃতির মতো ফিরে আসে দিগন্তের শেষে। কিন্তু শব্দের চেয়েও যেন অপেক্ষা বড়, মনে শুধু দীর্ঘশ্বাস আর রোদ। আমি চাই না তুমি আমায় বদলে দাও, আমি শুধু চাই কেউ আমাকে সেভাবে গ্রহণ করুক যেমন আমি, ভুলে ভরা, অসম্পূর্ণ। আমি চাই না কেউ আমায় পথ দেখাক, আমি শুধু চাই কেউ পাশে দাঁড়িয়ে বলুক, তোমার লড়াইটা আমি বুঝি, তুমি যেমন আছো ঠিক তেমনটাই যথেষ্ট। আমি চাই না কেউ আমার কষ্ট ভাগ করে নিক, আমি শুধু চাই কেউ একবার চোখে চোখ রেখে বলুক, তোমার কষ্টগুলো আমায় ছুঁয়ে যায়। আমি চাই না কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি, আমি শুধু চাই কেউ এমনভাবে পাশে থাকুক যেন তার উপস্থিতিতে আমাকে শান্তি দেয়। আমি শুধু চাই কেউ সত্যি করে বুঝুক আমার নীরবতাগুলোও কথা বলে। কেউ কাউকে ভালোবেসে নিজের সর্বস্ব ঢেলে দেয়, আর কেউ সব পেয়েও খালি হাতে ফিরে যায়। জীবনটা এমনই, চাওয়া পাওয়া সব সময় অসময়। আমরা আসলে সুখের সন্ধানী নই, বরং দুঃখের সঙ্গী। সুখ পেতে ভয় পাই, আর পেলেও হারানোর আতঙ্কে ভুগি। পৃথিবীটা এক অদ্ভুত মায়াজাল, যা কিছু ধরা দেয় তা আসলে কখনোই আমাদের থাকে না। আমরা বাঁচি না, শুধু টিকে থাকি জীবনের রঙিন মোড়কের নিচে। একটা চিরন্তন শূন্যতা আমাদের কুড়ে কুড়ে খায়। কিছু কিছু অনুভূতি শব্দের গণ্ডিতে বাঁধা যায় না, শরীর নিস্তব্ধ হয়ে যায়। মনের গভীরে ঢেউ তুলে এক অচেনা কষ্ট, চোখে অন্ধকার, কান্নার বোঝা যেন গলা টিপে ধরে। স্পর্শ খুঁজে ফিরি চারপাশে, কিন্তু হাত মেলে শুধু শীতল শূন্যতা। বুকের ভিতর ধুকপুকুনি ধ্বনি থেমে যেতে চায়, তবু ভাঙার সুরে নিজেকে বোঝাই এটাই শেষ নয়, শেষ হতে পারে না। তবু ভয়ের মুখোমুখি দাঁড়ানো কঠিন, তার ছায়া যেন প্রতিটা পদক্ষেপে তাড়া করে। তখন এক চিলতে আলো খুঁজে নেয় মন, আর সেই আলোই হয় নতুন শ্বাসের উৎস। আমরা প্রায় এমন হাত ধরতে ছুটে যাই যাদের হাত তোলা হয়তো আমাদের প্রয়োজন নেই, কিন্তু আমাদের মনের ভিতর তারা রাজা, যারা কখনো আমাদের রাজ্যের মানে বুঝবে না। আমরা এমন চোখের দিকে তাকাই যে চোখ হয়তো আমাদের চোখেও চোখ মেলবে না। তাদের জন্য অপেক্ষা করি যারা জানে না আমাদের অপেক্ষার গল্প। আমরা এমন শব্দ বলে ফেলি যা হয়তো কোনো প্রভাব ফেলবে না তাদের হৃদয়ে, তবু এই কথাগুলো বুকে জমে থাকে একটি অসম্পূর্ণ আশা হয়ে। হ্যাঁ, আমরা এমনই, আবেগের খাড়ায় ভুগতে ভুগতে প্রত্যাশা চাদরে ঢেকে যায়। মানুষের সাথে সম্পর্ক টিকিয়ে রাখা এখন যে একটা পরীক্ষার মতো। সব কিছুতে সহ্য করতে হবে, অন্যায় দেখেও চুপ থাকতে হবে, মিথ্যে শুনেও সত্যের মতো মেনে নিতে হবে। মনের ভিতরে ঝড় থাকলেও মুখে হাসি রাখতে হবে। মানুষ যে আসলে যা দেখায় তার ঠিক উল্টা, তা জেনেও কিছু করার নেই। নিজের আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে শুধুমাত্র সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে গিয়ে আমরা কখন যে নিজের সঙ্গে প্রতারণা করি
তা টের পাই না। সব শেষে বুঝি সম্পর্কগুলো আসলে টিকে থাকে যতক্ষণ না নিজের মনকে বেদনার সাথে মানিয়ে নিতে শেখায়। বছরের শেষ প্রান্তে এসে মনে হয় জীবন যেন একটা বই, যার প্রতিটি পাতায় লেখা রয়েছে হাসি কান্নার গল্প। কিছু মুহূর্ত হৃদয়ে রং ছড়িয়েছে, আবার কিছু মুহূর্ত ডুবিয়েছে গভীর অন্ধকারে। পাওয়ার হিসেব করতে গিয়ে বুঝি সময় থেমে থাকে না, কেবল আমাদের ছুঁয়ে চলে যায়। যা ছিল আনন্দময় তা রয়ে গেছে মধুর স্মৃতি হয়ে, আর যা ছিল যন্ত্রণা তা হয়ে উঠেছে জীবনের শিক্ষা। জীবন এভাবেই এগিয়ে চলে, রেখে যায় ছায়া রোদ্দুরে গড়া এক মায়াবী স্মৃতির পথ। কেউ প্রথম দেখাতেই হৃদয়ের ভাষা পড়ে ফেলে, আবার কেউ বছরের পর বছর থেকেও বুঝতে শেখে না। আর কিছু মানুষ তার বোঝার ভান করেও চোখ ফিরিয়ে নেয়। তাই অনুভূতির বিনিময়ে যেইটুকু দাও যতটা প্রাপ্য, অতিরিক্ত প্রত্যাশা কেবল অসহায়তা আর একরাশ নীরব কান্না নিয়ে আসে। সম্পর্ক হলো সূক্ষ্ম এক বন্ধন, সময় দিলে তা গভীর হয়, আর দূরে গেলে আলগা হয়ে যায়। তবে সত্যিকারের বন্ধন দূরত্বে টিকে থাকে, কারণ যেখানে বিশ্বাসের শিকড় থাকে মজবুত। আশা হচ্ছে মানুষের জীবনের জ্বালানি। যতই অন্ধকার থাকুক, ভোরের আলো ঠিক আসবেই। জীবনের সুখ দুঃখের মিশ্রণ, তাই খারাপ সময়গুলো কেবল পরিবর্তিত সুন্দর দিনের প্রস্তুতি। প্রকৃত সব সময় সঠিক সময়ে সঠিক মানুষকে তার প্রাপ্য বুঝিয়ে দেয়। ভালোবাসা যখন নিয়ন্ত্রণ হারায়, তখন তা বেদনার চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে। সত্যের স্বাদ তিক্ত হলেও তা একমাত্র পথ দেখানোর আলো।